নমস্কার বন্ধুরা, অনিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব মালপোয়া। তার জন্য আতপ চাল নিয়েছি 500 গ্রাম আতপ চাল নিয়েছি। এখানে আতপ চালটা সুন্দর করে ধুয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে শিলনোড়ায় বেটে চালের গুঁড়োটাকে তৈরি করব। আমি যখন শিলনোড়ায় বাটবো তখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে চালটাকে বেটে নেব। গুঁড়ো হয়ে গেছে যে এইভাবে চালটাকে গুঁড়ো করে চেলে নেব। চাল নিজে চেলে গুঁড়োটাকে বের করে নেব। সব চাল আমি এইভাবে শিলে বাটবো এবং গুঁড়োটা বের করে নেব। বন্ধুরা, আমি এখন মালপোয়াটা তৈরি করব। মালপোয়া তৈরি করার জন্য এখানে আমি একটা কলা নিয়েছি, সিঙ্গাপুরি কলা। একটা কলা দিয়ে মালপোয়াটা করব। এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি চিনি, চালের গুঁড়ো, আর লাগবে দুধ লাগবে। এখানে কাঁচা দুধ রেখে দিয়েছি, আর সাদা তেল ব্যবহার করব। এখন মালপোয়ার জন্য আমি সুন্দর করে কলা দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, লবণ দিয়ে, চিনি দিয়ে, দুধ দিয়ে মেখে রাখবো। এখানে জল ইউজ করব না, এখানে পুরো দুধ দিয়ে মালপোয়াটা তৈরি করব। এখানে কলাটাকে সুন্দর করে মেখে নেব। দানা যেন না থাকে, সুন্দর করে মেখে এবার চিনিটাকে দিয়ে দেবো। কলাটা সুন্দর মাখা হয়ে গেছে। এখন দিয়ে দেবো লবণ। লবণ স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। এখানে চালের গুঁড়োটা দিয়ে দেবো। এখানে পুরো দুধ দিয়ে তৈরি করব, জল ব্যবহার করব না। এখানে ঠান্ডা দুধ দিয়েছি। এখানে মালপোয়া তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এইভাবে 5 মিনিট রেখে দেবো। এখানে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটাকে খুব সুন্দর করে হাওয়া ঢোকাতে হবে। তেলটাকে
গরমে বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মালপোয়াটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। এইভাবে একটা একটা করে ভেজে তুলব। খুব সুন্দর ফুলেছে, এখন উল্টিয়ে দেব। শিলনোড়ায় বেটে পিঠে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো হয়, খুব সুন্দর টেস্ট আছে। এইভাবে একটা একটা করে ভেজে তুলব। এইভাবে করে খেয়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে খেতে। দেখুন কি সুন্দর ফুলেছে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ভাজতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।